এই দিনটার অপেক্ষায় আমি ছিলাম। মুক্তভাবে রাখলে কিন্তু সৌন্দর্যটা উপভোগ করা যায়। কবুতরগুলো উড়ে বামে চলে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকের দিনটা কিন্তু আমার জন্য খুবই স্পেশাল। অনেক মাস যাবত আমি অপেক্ষা করতেছিলাম এই দিনটার জন্যই। একটুখানি দেখলেই আপনারাও বুঝতে পারবেন যে আজকের দিনটা কেন আমার জন্য এত স্পেশাল। এই যে দেখেন আমাদের যে ময়ূরগুলো, সেই ময়ূরগুলোকে কিন্তু আমরা ফাইনালি আজকে ছেড়ে দিয়েছি। এই যে বাইরে দেখেন ময়ূরগুলো, ওই যে মুরগি তাদের সাথে ঘোরাঘুরি করতেছে। এই জন্যই আজকের দিনটাকে আমি খুবই স্পেশাল বলছি, কারণ অনেক ছোট বয়স থেকেই শখ ছিল যে ময়ূর লালন পালন করব। বাট এই ময়ূরটা কিন্তু এত বছর যাবত আমাদের প্রচলিত বন্যপ্রাণী আইন অনুযায়ী এটা লালন পালনে কিছু রেস্ট্রিকশন ছিল। তো আলহামদুলিল্লাহ রিসেন্টলি সরকার এই রেস্ট্রিকশনটা কিছুটা শিথিল করেছে, যে কারণে এখন কিন্তু আমরা ময়ূর লালন পালন করতে পারতেছি। তো আমি যখন জানলাম যে ময়ূর এখন থেকে চাইলে পালন করা যাবে, তখন থেকেই ময়ূর খোঁজা শুরু করতেছিলাম। বাট হচ্ছে ময়ূর খুঁজেই পাচ্ছিলাম না। আমি চাচ্ছিলাম যে বাচ্চা নেব, বড় ময়ূর অনেক পাওয়া যায়, বাট বাচ্চা একেবারেই পাচ্ছিলাম না। তো ফাইনালি জানতে পারলাম যে আমাদের ঢাকা ন্যাশনাল জু থেকে ময়ূর হ্যান্ড ওভার করে। তো এছাড়াও ব্যক্তিগতভাবে যারা লালন পালন করে, যেখানে যেভাবে হোক বিভিন্ন সোর্সিংয়ের মাধ্যমে খোঁজা শুরু করলাম। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু দেখেছেন ফাইনালি আমরা গত বর্ষার সময় একদম ডে ওল্ডস কিছু ময়ূরের বাচ্চা নিয়ে আসছিলাম। তো সেই বাচ্চাগুলোই আলহামদুলিল্লাহ এত বড় হয়েছে। তো শুরুতে যখন নিয়ে আসছিলাম তখন অনেকেই যেটা ভেবেছিলেন যে এগুলো হয়তো মুরগির বাচ্চা, কিংবা অনেকে বলেছেন টার্কির বাচ্চা। তো সবাই কিন্তু পুরোপুরিভাবে বিশ্বাস করতে পারেন নাই যে এগুলো ময়ূরের বাচ্চা। এখন দেখেন এগুলো কিন্তু পরিপূর্ণ ময়ূরের, বোঝা যাচ্ছে কালার চলে আসতেছে পর্যায়ক্রমে। তো আজকে আমরা হচ্ছে কি ওদের সবাইকে আমাদের বাগানে ছেড়ে দিয়েছি। এখন থেকে ওরা হচ্ছে এইভাবে মুক্তই থাকবে। এখানে 3টা আছে, আর বাকি এই যে দেখেন এই যে এইখানে 2টা আছে। ওরা আবার দল ছাড়া, 3 আর 2 5। আরেকজন কই? আরেকজন বিপরীত দিকে আছে, আমি ওইদিকে যাব। তো ওদেরকে ছাড়ার স্টেপ হিসেবেই কিন্তু আমরা এই যে আমাদের টার্কিগুলোকে এখানে আটকে রাখছি। এরপরে হচ্ছে গিয়ে আমাদের এই যে টাইগার মুরগিগুলো, এদেরকে এখানে আটকে রাখছি। হাঁসগুলোকে এখানে আটকে দিয়েছি। সবার জন্য আলাদা আলাদা ব্যবস্থা করে দিচ্ছি। তো যদিও হাঁসের এই সেট আপগুলো স্থায়ী না, সময়ের সাথে সাথে পর্যায়ক্রমে আমরা হচ্ছে গিয়ে স্থায়ী সেট আপ করবো। আরেকজন ময়ূর দেখেন এই যে এখানে আসছে আমাদের অরেঞ্জ গাছটার এখানে। এই যে দেখেন ওরা আজকে প্রথম দিন সেহেতু একটু কৌতূহলীভাবে এদিক সেদিক ঘোরাঘুরি করবে, ছোটাছুটি করবে, এটা খুবই স্বাভাবিক। যে গোল্ডেন সেব্রাইট মুরগিগুলো ওদেরকেও কিন্তু এই যে ছেড়ে রাখছে এখন। মাশাআল্লাহ, এই যে দেখেন ওরা যদিও আগেও বাগানে ছাড়া ছিল, তো এর মধ্যে বর্ষাকালে একবার একটু রোগের সংক্রমণ হয়েছিল, তখন সবাইকে ক্লোজ করে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আবার শীত চলে আসছে, ওয়েদারও ভালোই। তো এখন থেকে ওদেরকে আর হচ্ছে আমাদের ময়ূরগুলোকে এখানে মুক্তভাবে রাখবো। মুক্তভাবে রাখলে কিন্তু সৌন্দর্যটা উপভোগ করা যায়। নর্মালি কেজে রাখলে কিংবা আবদ্ধভাবে রাখলে এদের প্রকৃত সৌন্দর্যটা দেখা যায় না ওইভাবে। তো মাশাআল্লাহ দেখেন কত চমৎকার লাগতেছে, কত স্ট্যান্ড নিয়ে দাঁড়ায় আছে মোরগটা। ওরা এখানে খুবই ফ্রেন্ডলি, কারণ ওরা আগেও এদিকে ছাড়া ছিল।
বাকি দুজন ওই পাশে আছে। আলহামদুলিল্লাহ আমার অনেক বছরের একটা শখ আল্লাহ পূরণ করছে আজকে। তো দেখা যাক শখটা পুরোপুরি পূরণ হয় কিনা। আরেকটু স্টেপ বাকি আছে। জাস্ট হচ্ছে এই ময়ূরগুলো আমার হাত থেকে খাবার খাবে, মানে এই ছোট্ট বাচ্চা ময়ূর না, একদম পরিপূর্ণ বড় ময়ূর আমার হাত থেকে আমি এইভাবে ডাকবো, আমার হাত থেকে এসে খাবার খাবে। সেই দিনটা যখন আমি দেখতে পারবো তখন কিন্তু আমার পরিপূর্ণ একটা পরিতৃপ্তি আসবে। কারণ এই ময়ূর পালনের শখটা আমার একেবারে অনেক ছোটবেলা থেকেই। আরেকটা শখ বাকি আছে, সেটা হচ্ছে গিয়ে হরিণ পালন। তো হরিণ পালনের জন্য কিন্তু ভালো একটা জায়গা লাগে। আসলে হরিণ পালনের জন্য না, যে কোনো প্রাণী পালনের জন্য কিন্তু উপযুক্ত পরিবেশটা অত্যন্ত জরুরি। তো এখন অবধি আমার এখানে যতটুকু সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধা অনুযায়ী হরিণ পালনের জন্য কিন্তু পুরোপুরি অনুকূল পরিবেশ আমার নাই। তো ইনশাল্লাহ নেক্সটে যদি আমি পরিপূর্ণ একটা ভালো পরিবেশ দিতে পারি তাহলে অবশ্যই হরিণও নিয়ে আসবো। তো ওই শখটা আমার বাকি আছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় ওই শখটাও আল্লাহ হয়তো পূরণ করবেন আমার। এখানে আমাদের কবুতরগুলো আছে, ওদেরকে ছেড়ে দিলাম। এই যে নতুন কিছু বাচ্চা এখানে সেট আপ করছি, একটু ক্যামেরাটা ঘোরায়া দেখায় আপনাদের। এই যে দেখেন নতুন বেশ কিছু বাচ্চা আছে এখানে, এই যেগুলো হচ্ছে নতুন বাচ্চা, এগুলো সেট আপ করতেছি এখানে। আর পুরনো যে বাচ্চাগুলো আমাদের, সেগুলো তো মাশাল্লাহ এখন অনেক ভালো উড়ে। কিছুদিন আগে তো ওদের নিয়ে আমি মোটামুটি একটা হতাশ ছিলাম যে উঠতেছে না কেন কবুতরগুলো। তো কবুতরগুলোর পর সেট আপ ঠিক ছিল না, আর হচ্ছে গিয়ে এই কেইজে বন্দি অবস্থায় ওরা হচ্ছে 8 পোর 9 পোর এরকম ঝরে গেছিল, যে কারণে ওরা বেশ কিছুদিন খুব ভালো উড়ে নাই। তো এখন কিন্তু একেবারে ছেড়ে দিলেই খুব ফ্লাই করে। আর এই যে হচ্ছে আমাদের একটা যে ল্যাংড়া বাচ্চা ছিল, সেই বাচ্চাটা দেখেন, এইটা কিন্তু অনেক ভালো ফ্লাই করে। মেবি এটা মেয়ে বাচ্চা হবে, মাদি হবে। এইটা ইনশাল্লাহ আগামী বছর পাল্লা এবং রেসে দেওয়ার প্ল্যান আছে। এই বছরও কিছু পাল্লা আমরা করে রাখবো, আগামী বছর এগুলোতে রেস টেস করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। কবুতরগুলো উড়ে বামে চলে গেল, সবগুলো এখনো সম্ভবত বেরোয় না। কি ভয় নাই না? আমিও চাই তোমরা নির্ভয়ে এখানে থাকো। ওই যে কবুতরগুলো ফ্লাই শুরু করেছে, যদিও নিচে থেকে অত ভালো দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ এখন ওরা অনেক ফ্লাই করে। এই যে হাইট নেওয়া শুরু করছে, আস্তে আস্তে দৌড়াচ্ছে ওরা। ওই দেখেন কত হাইট নিয়ে ফেলছে, আমার সর্বোচ্চ জুম করে এতটুকু দেখা যাচ্ছে। অনেক হাইট নিচ্ছে মাশাআল্লাহ। এই অল্প বয়স থেকে ওরা যদি এইভাবে মুক্তভাবে থাকার অভ্যাসটা তৈরি হয়, এই জায়গাটা ওরা খুব ভালো করে চিনে ফেলবে এবং আমাদের সাথে ওদের বন্ডিংটাও অনেক চমৎকার হবে। তখন আশা করি ওরা হচ্ছে গিয়ে ওই চঞ্চলতাটা আর দেখাবে না। তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমাদের ময়ূরগুলোর জন্য দোয়া করবেন। ওরা কিন্তু মাঝখানে অনেক বেশি অসুস্থ হয়ে গেছিল। তো আমি তো ভেবেছিলাম যে হয়তো ওরা সারভাইভ করতে পারবে না। তো আলহামদুলিল্লাহ ময়ূরগুলো টিকে আছে এবং বহাল তবিয়াতে সুস্থ আছে। তো দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।